হে গাইস, ওয়েলকাম টু সায়েন্স সিক্সটি। পিএসসি ক্লার্কশিপের এক্সপেক্টেড কাট অফ এবং রেজাল্ট ডেট নিয়ে আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। কারণ তোমরা জানো যে প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেছে প্রায় 1.5 বছর এবং মেন্স পরীক্ষা হয়ে গেল প্রায় 1 বছরের দিকে হতে চললো। 1 বছর বলবো না, প্রায় 7-8 মাস কিন্তু হয়ে গেল, কিন্তু রেজাল্টের এখনও কোনো রকম কোনো খোঁজ নেই। তো আজকে আমরা রেজাল্ট ডেট সবার লাস্টে বলবো এবং তার আগে কিন্তু আমরা এক্সপেক্টেড কাট অফ সম্পর্কে তোমাদের সাথে বিস্তৃত বিবরণ দেবো। বাট তার আগে তোমাদেরকে বলে দিই, কোনো ব্যক্তি কিন্তু সঠিকভাবে কোনো কাট অফ বলতে পারে না। কাট অফ হচ্ছে প্রত্যেকটা ব্যক্তিরই একটি আন্দাজ মাত্র, স্টুডেন্টদের থেকে শুনে প্রশ্নের উপর ডিপেন্ডস করে বিভিন্ন দিক থেকে কিন্তু কালেক্ট করে কিন্তু একটা এক্সপেক্টেড কাট অফ তৈরি করা হয়, যেটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার পরেই কিন্তু তোমার যে সমস্ত টিচাররা তৈরি করে থাকে, অনেক সময় ইউটিউবাররাও কিন্তু তৈরি করে থাকে। তো তার মধ্য থেকে আমি একজন। সো এই ভিডিওটা দেখার পর কোনো বাজে কমেন্ট তোমাদের কাছ থেকে আমি এক্সপেক্টেড করছি না। যাই হোক না কেন, চলো ভিডিওটা শুরু করি। প্রথমে তোমাদেরকে বলে দিই, এবছর যে টোটাল ভ্যাকান্সির কথা বলি সেটা হচ্ছে 7,227টা টোটাল ভ্যাকান্সি। অর্থাৎ এই যে ভ্যাকান্সির কথা বলা হচ্ছে, এটা কিন্তু যখন প্রকাশিত হয়েছিল তোমার যে নোটিফিকেশান, সেখানে কিন্তু কিছুই ছিল না, কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হয় যে টোটাল ভ্যাকান্সির সংখ্যা 7,227টি। এবং আমরা যদি সিলেকশন প্রসেসের কথা বলে থাকি, তোমরা প্রত্যেকে জানো সিলেকশন প্রসেসটা প্রিলিমিনারি এবং মেন্সের টোটাল যে মার্কস সেটাকে একত্রিত করেই কিন্তু যে সিলেকশন প্রসেস সেটা কিন্তু হবে। এবং অর্থাৎ 200-র মধ্যে কিন্তু তোমাদের ম্যারিট হবে, এটা কিন্তু তোমরা বুঝতে পেরেছ। তো সরাসরি আমরা কাট অফের দিকে প্রবেশ করছি। প্রথমেই আমরা দেখব পিএইচ অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের কাট অফ। দেখো, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের কথা বললে আমরা দেখতে পাই যে 120টা টোটাল সিট ছিল। টোটাল সিটের সংখ্যা হচ্ছে 120, যেখানে প্রিলিমিনারি কাট অফ গেছিলো দেখো মাত্র 0.33 গেছিলো কিন্তু প্রিলিমিনারি কাট অফ। মানে সত্যি এটা একটা দেখার ব্যাপার রয়েছে যে মাত্র 0.33 হচ্ছে কাট অফ পিএইচ ক্যান্ডিডেটের। অর্থাৎ আমরা যদি ফাইনাল কাট অফ বলতে পারি, অর্থাৎ ফাইনাল এক্সপেক্টেড কাট অফ, সেটা কিন্তু 25 থেকে 30। যদি কোনো ব্যক্তি 25 থেকে 30-এর মধ্যে তোমরা কোনো ক্যান্ডিডেট যদি স্কোর করে থাকো, বা আমি এখানে +3 রাখবো, এরকম একটা স্কোর যদি হয়ে থাকে, অবশ্যই এখনও সময় রয়েছে, টাইপিং স্টার্ট করে দাও। কারণ তোমরা জানো যে পরবর্তী স্টেপ হচ্ছে টাইপিং, এবং সেই টাইপিংয়ে কিন্তু 1:1 অনুপাতে ডাকা হবে। অর্থাৎ যে টোটাল ভ্যাকান্সি, সেই যতজন ভ্যাকান্সি ঠিক সেই কজনকেই ডাকা হবে। তো সেদিক থেকে দাঁড়িয়ে কিন্তু তোমরা তোমাদের টাইপিংটা স্টার্ট করে দাও। অর্থাৎ বুঝতে পারছি যে পিএইচের কাট অফ কিন্তু অত্যাধিক কম যেতে চলেছে, 25 থেকে 30-ই কিন্তু কাট অফ থাকবে। এবার যদি তোমরা দেখো, তোমরা জানো যে 3টে টোটাল পোস্ট রয়েছে পিএসসির, যেরকমভাবে অ্যাপ্লাই করেছো, যদি সর্বোচ্চ পোস্টটা তোমাদের পেতে হয়, ওকে, তো সেক্ষেত্রে কিন্তু এই যে স্কোর থেকে 10 নম্বর কিন্তু বেশি রাখতেই হবে সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে। প্রথমেই বলে দিচ্ছি, সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রেই কিন্তু যদি তোমরা যে ফার্স্ট শুট সেটা যদি তোমাদেরকে ফলো করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই 10+ রাখতে হবে। চলো এবার আমরা এমএসপি মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের কথা বলবো, যেখানে টোটাল সিটের সংখ্যা ছিল 280টি এবং প্রিলিমিনারি কাট অফ গেছিলো 1.33। এবার আমরা যদি ফাইনাল কাট অফের কথা বলে থাকি, সেটা হচ্ছে 30 থেকে 35 কিন্তু ফাইনাল কাট অফ যেতে চলেছে। এর বেশি কিন্তু কাট অফ যাওয়ার কোনোভাবেই কোনো সম্ভাবনা নেই। তবে ওই যে +3 -3 কিন্তু একটু ধরে নিতেই হবে। একটা কথা বলতে পারি, এমএসপির যে সিট সংখ্যা 280 এবং আমরা যদি লক্ষ্য করি পিএইচের সিট সংখ্যা 120, এই দুটো সিট পূরণ হবে কিনা সেটা নিয়ে কিন্তু এখনও সন্দেহ রইল আমার। যাই হোক না কেন, তোমাদের কী মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবার আমরা চলে যাবো আমাদের যে মেন ক্যাটাগরি সেগুলোতে। যেমন প্রথমে আমরা দেখব এসটি, ধীরে ধীরে ইউআর পর্যন্ত আমরা কিন্তু যাব। এসটির ক্ষেত্রে দেখলি যে সিটের সংখ্যা ছিল 430টি টোটাল সিট, যেখানে প্রিলিমিনারি কাট অফ গেছিলো 29.67 এবং আমরা ফাইনাল কাট অফ এক্সপেক্টেড করছি 65 থেকে 70। অর্থাৎ এসটির ক্ষেত্রে কিন্তু কাট অফটা মোটামুটিভাবে যেরকম থাকার কথা সেরকমই কিন্তু রয়েছে, 65 থেকে 70-এর মধ্যেই কিন্তু এসটি কাট অফ যাবে। এবং বলেছি, যদি বেস্ট পদ পেতে হয় তাহলে অবশ্যই কিন্তু +10 রাখতেই হবে। তোমরা বুঝতে পারছো? চলো এবার আমরা এসটির পরে আমাদের যে ক্যাটাগরি এসসিতে চলে যাব। এবং এসসি ক্যাটাগরিতে কী বলছে দেখো, এসসি ক্যাটাগরি টোটাল সিট সংখ্যা কিন্তু অনেকটা বেশি। জেনারেলের পরেই যদি কোনো কিছু সিট সংখ্যা হাইস্ট থেকে থাকে, সেটা কিন্তু এসসি। তোমরা অনেকেই কিন্তু ফাইনাল কাট অফ দেখে অনেকটা মানে ভুলভাল হয়তো এতক্ষণ কমেন্ট বক্সে গালাগালি দিতে শুরু করে দিয়েছো। যাই হোক না কেন, তোমাদেরকে আমি ক্লিয়ার বলছি, টোটাল সিট সংখ্যা 1406, যেখানে প্রিলিমিনারি কাট অফ গেছিলো
6.7, অর্থাৎ প্রিলিমিনারি কাট অফটাও কিন্তু যথেষ্ট বেশি ছিল আমি যদি ওবিসি এর তুলনায় তুলনা করে থাকি। অর্থাৎ ফাইনাল কাট অফ আমরা এক্সপেক্টেড করছি 95 থেকে 100, 95 থেকে 100 কিন্তু এসসির কাট অফ আমরা এক্সপেক্ট করছি। এবং আমি তোমাদেরকে এটাও বলে দিই, এসসির যে কাট অফটা যাবে সেটা কিন্তু ওবিসি এর তুলনায় এসসির কাট অফ বেশি যাবে। এমনকি ওবিসি বি এরও কিন্তু সমতুল্য যেতে পারে এসসির কাট অফ, কারণ তোমরা জানো যে এসসির সিট সংখ্যা যেমন বেশি রয়েছে, এসসি ক্যান্ডিডেটটা কিন্তু খুব ভালো স্কোরও করেছে। খুব ভালো স্কোর করার দরুন হয়তো প্রচুর ক্যান্ডিডেট জেনারেলে কোয়ালিফাই করে গেছে, কিন্তু যারা জেনারেল কোয়ালিফাই করতে পারলো না তাদের কিন্তু এসসির মধ্যেই থেকে লড়াই করতে হবে। তো সেদিক থেকে কিন্তু এসসির কাট অফ বাড়তে চলেছে। আমার যেটা মনে হচ্ছে 1406টা যেহেতু সিট রয়েছে সেক্ষেত্রে কিন্তু এসসির কাট অফ বাড়তে চলেছে, এবং সেই মানে যেটা কাট অফ যেতে চলেছে সেটা কিন্তু 95 থেকে 100 পর্যন্ত যেতে পারে। এটুকু কিন্তু তোমাদেরকে আমি কনফার্ম দিতে চলেছি। এবং সেই একই কথা, বেস্ট পদ পাওয়ার জন্য কিন্তু +10 তোমাদেরকে রাখতেই হবে। পরবর্তী যে ক্যাটাগরি সেটা হচ্ছে ওবিসি এ। ওবিসি এর কথা বললে দেখো টোটাল সিট সংখ্যা 716টা, প্রিলিমিনারি কাট অফ 43, এবং আমরা যেটা এক্সপেক্টেড করছি ফাইনাল কাট অফ সেটা হচ্ছে 92, 95, অর্থাৎ ওবিসি এর কাট অফ কিন্তু এসসির তুলনায় কম যাবে। এবং এটাই কিন্তু সঠিক, তুমি দেখে নেবে যেদিন রেজাল্ট দেবে সেদিন কিন্তু তোমরা দেখে নেবে যে ফাইনাল কাট অফ কিন্তু ওবিসি এর কিন্তু এসসির তুলনায় অনেকটাই কম যাবে। যদি না মেলে তখন তুমি কমেন্ট বক্সে এসে গাল দিও, কোনো ব্যাপার নাই আমার, কারণ আমি জানি কোনো একটা কাট অফ ভিডিও তৈরি করলে সেখান থেকে প্রচুর ব্যক্তির প্রচুর বাজে বাজে কমেন্ট আসে। হ্যাঁ, এবং শেষ পর্যন্ত হয়তো আমি তোমাদেরকে আগেই বলেছি যে কোনো কাট অফ কোনো ব্যক্তি কখনো বলতে পারে না, কারণ কে কীরকম পরীক্ষা দিয়েছে শুধুমাত্র সেই জেনে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কাট অফই কিন্তু বলা সম্ভব নয়। তবুও একটা এক্সপেক্টেড কাট অফ যেটা দেওয়া যায় বিভিন্ন স্টুডেন্টদের সাথে কথা বলে, প্রশ্নের কোয়ালিটির উপর ডিপেন্ডস করে। তো আরও একটা কথা, যে এবছরের যে প্রশ্নের কথা বললে কিন্তু প্রশ্নটা কিন্তু মোটামুটিভাবে আমি বলবো মডারেট ছিল, কারণ কোশ্চেনে কিন্তু বেশ কিছু চেঞ্জিং করেছিল পিএসসি, এবং তোমরা জেনে থাকো যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই জানো যে ঠিক কীরকম ধরনের চেঞ্জিং কিন্তু করেছিল এবছর পিএসসি। প্রথম দিকে যেমন তোমার রিপোর্ট থেকে বেশ কিছু পয়েন্টস তুলে দিয়েছিল, নাম্বারের হেরফের করেছিল। হয়তো করোনা সম্পর্কে যে রিপোর্টটা লিখতে দিয়েছিল সেটা হয়তো তোমরা অনেকে বলতে করছো ইজি, বাট একটা কথা বলি, করোনা সম্পর্কে যে রিপোর্টটা লিখতে দিয়েছে সেখানেও কিন্তু বেস্ট ব্যাপারটাই কিন্তু আসবে, কারণ প্রত্যেকে কিন্তু ওই করোনা সম্পর্কে রিপোর্ট কিন্তু প্রত্যেকে পড়ে গেছিলো। ইভেন প্রেসিটাও কিন্তু যথেষ্ট টাফ ছিল। তো সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোশ্চেন আমি বলবো মডারেট, খুব হার্ডও নয় খুব ইজিও নয়, মডারেট টু হার্ড বলা যায়। ওকে, তো এবার আমরা ওবিসি বি এর কাট অফ দেখব। ওবিসি বি এর কাট অফের কথা বললে সিট সংখ্যা 505, যেখানে প্রিলিমিনারি কাট অফ 56.33, এবং ফাইনাল কাট অফ 105 থেকে 110 এটা কিন্তু হতে চলেছে। এবং সেই +3 -3 তোমরা রাখবে, এবং তার সাথে বেস্ট পদ পাওয়ার জন্য +10 অবশ্যই রাখতে হবে। ওকে, তো দেখো এখানে তোমাদেরকে ওবিসি বি এর কথা বললে, ওবিসি বি হচ্ছে জেনারেলের ঠিক নিচের ক্যাটাগরি, অর্থাৎ ওবিসি বি এর কাট অফ কিন্তু 100 ক্রস করবেই, এবং এটা কিন্তু 105 থেকে 110-এর মধ্যে থাকবে বলে আমরা আশা প্রকাশ করছি। পরবর্তী যে ক্যাটাগরি সেটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি। জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি সব থেকে বেশি ছিল, সেটা হচ্ছে 2971টি ভ্যাকান্সি ছিল জেনারেল ক্যাটাগরিতে, যার প্রিলিমিনারি কাট অফ হচ্ছে 65 গেছিলো, 65 কিন্তু প্রিলিমিনারি কাট অফ গেছিলো। সে জায়গায় দাঁড়িয়ে আমরা ফাইনাল কাট অফ এক্সপেক্ট করছি 112 থেকে 117, +3 -3 এটাকে ধরে নিতেই হয়, সেটা তোমরা প্রত্যেকে জানো। তো এটা হচ্ছে জেনারেলের কাট অফ, অর্থাৎ প্রায় 3000 ভ্যাকান্সির জন্য কিন্তু তোমাদেরকে যেটা ক্রস করতে হবে সেটা 112 থেকে 117। নাম্বারটা হয়তো কিছুটা হলেও বাড়তে পারে, কারণ তোমাদেরকে আগে বলেছি এসসি ক্যান্ডিডেটটা খুব ভালো মার্কস করছে। তো সেদিক থেকে দাঁড়িয়ে যদি কেউ ক্রস করে যায়, জেনারেলের যে তোমার কাট অফ রয়েছে সেটা যদি ক্রস করে যায়, সেক্ষেত্রে কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটটা জেনারেলের ছিল তারা কিন্তু বাইরে বেরিয়ে যাবে, সেখানে কিন্তু এসসিরা সেই জায়গাটা নিয়ে নেবে। কাস্ট সিস্টেমটা কিন্তু সত্যি এখন দাঁড়িয়ে কীরকম কী মতামত তোমরা জানাবে আমি জানি না, বাট আমি যদি আমার নিজের মতামত দিয়ে থাকি তাহলে কিন্তু কাস্ট সিস্টেমটা এই মুহূর্তে হয়তো রিজার্ভেশনটা তোলা প্রয়োজন রয়েছে, কারণ প্রচুর ভালো ভালো ক্যান্ডিডেটসরা তারা কিন্তু জব পাচ্ছে না, কিন্তু অন্য দিক থেকে অনেক লো মার্কস নিয়েও কিন্তু অনেকে জব পেয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, এ নিয়ে কিন্তু দ্বিধাবোধের কিছু নেই। এবার সবার শেষে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে আমাদের রেজাল্ট ডেট। দেখো রেজাল্ট ডেটের কথা বললে পিএসসি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নিউজ যেটা পাওয়া গেছে, তো সেখান থেকে দাঁড়িয়ে একটা কথা বলা যায়, রেজাল্ট ডেট কিন্তু খুব দ্রুত, অর্থাৎ যেহেতু এখন প্যান্ডেমিকের একটা সিচুয়েশান চলছে, তার মধ্যেও কিন্তু বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন নোটিশ বার হচ্ছে, বিভিন্ন রেজাল্ট বার হচ্ছে। পিএসসি কিন্তু পিছিয়ে নেই, কিন্তু আমি জানি না কেন পিএসসি এই রেজাল্টটা কেন বার করছে না, ক্লার্কশিপের রেজাল্টটা কেন বার করছে না। কারণ বার করার পর তুমি যদি কিছুটা সময় দাও তখন কিন্তু টাইপিং টেস্টের জন্য বাচ্চারা অনেকটা রেডি হতে পারে, কিন্তু সেই জায়গাটা কিন্তু পিএসসি দিচ্ছে না। অর্থাৎ একটা কথা বলা যায়, রেজাল্ট বার হতে হতে কিন্তু আগস্ট,
আগস্টে কিন্তু তোমাদের আগস্টের মধ্যে কিন্তু রেজাল্ট বার হয়ে যাবে এবং মোটামুটিভাবে কিন্তু খুব দ্রুতই তখন কিন্তু খুব দ্রুত টাইপিং টেস্ট হবে এবং টাইপিং টেস্টে যারা যারা ডাক পাবে তাদের কিন্তু মনে রাখবে যে তাদের চাকরি পাওয়ার চান্সটা 100%, যদি কিনা তাদের ডকুমেন্টস ঠিক থাকে, মেডিকেলে কোনো প্রবলেম না হয় এবং ভিআরে কোনো প্রবলেম না হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা 100%, কারণ আমরা জানি যে 1:1 অনুপাতে কিন্তু ডাকছে।